তবু মনে রেখো যদি দূরে যাই চলে তবু মনে রেখো মনে রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। এবারও কঠিন কথা, কখনোই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া সম্ভব নয়। গত বছর 24 মে আমাদের পরিবারে ঘটল সেই ঘটনাটি। আমাদের বাবা, আমাদের 3 বোনের বাবা চলে গেলেন। কয়েকদিনের আগাম পূর্বাভাস ছিলই, তবু এই চলে যাওয়াটা আমাদের কাছে অফুরান ক্ষতি। তার জীবন, তার জীবন বোধ, বাবার সাথে সাথে মনে পড়ে মায়ের কথা। আহা, খুব সাধারণ পরিবারও যে এত সুন্দর হতে পারে, সেটা যদি আমার মা বাবাকে না দেখতাম, না পেতাম, তাহলে বুঝতে পারতাম না। সবার বাবা মাই একদিন না একদিন চলে যান, কিন্তু ক্ষতি যত, ক্ষত যত, তাকে সবসময় অনেক কিছু দিয়েও ভরিয়ে তোলা যায় না। এবছরও আমরা একসাথে হতে পারলাম না, পারবো না, তবু এইভাবেই দিনটিকে মনে রাখবার একটা ছোট্ট প্রয়াস। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। দাদুকে কি সত্যি ভোলা যায়? দাদু তো সব কিছুর সাথে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। পার্থক্যটা এটাই, দাদু আগে আমাদের সাথে সাথে ছিল, এখন একটু দূরে আছে। দাদু যেখানেই আছো ভালো থেকো, উই মিস ইউ। আমরা যত বড়ই হই না কেন, দাদু আর দিয়ার কথা কোনো দিন ভুলবো না, সব সময় মনে থাকবে। ছোটবেলায় যখন কোনো দাবি আবদার থাকতো, সবসময় দাদুর কাছেই যেতাম, আর প্রায় সবসময় দাদু সেই আবদার পূরণ করত। দাদুর মতো এত বয়সেও একজন এত এনার্জি এবং এত উৎসাহ সহ একজন লোক খুবই কম দেখা যায়। আশা করি আমি, আমরাও আমাদের জীবনে সেই এনার্জি এবং সেই উৎসাহ পাবো। মেসুমশাইয়ের কাছে অনেক স্নেহ পেয়েছি, ভালোবাসা পেয়েছি। দেখতে দেখতে একটা বছর চলে গেল, মেসুমশাই আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমার মনে হয় উনি আছেন। উনি মধুমিতা দিদের আশীর্বাদ করছেন, আমাকে আশীর্বাদ করছেন। আমি আজকে মেসুমশাইয়ের জন্য এই গানটি গাইলাম, গানে গানেই তাকে শ্রদ্ধা জানাল। দুঃখ
ফেরতি মিরে যদি জলে তব মঙ্গল আলোক যদি জলে তবে তাই হোক তবে তাই হোক দুঃখের তিমিরে যদি জলে মৃত্যু যদি কাছে আনে তোমার অমৃতময় আলোক তবে তাই হোক তবে তাই হোক দুঃখের তিমিরে যদি জলে পূজার প্রদীপে তব জলে যদি তব দীপ্ত তবে তাই হো মৃত্যু যদি কাছে আনে অমৃতময় আলোক তবে তাই হোক তবে তাই হোক দুঃখের তিমিরে যদি জলে তব মঙ্গল আলোক যদি জলে তবে তাই হো তবে তাই হো দুঃখের তিমিরে যদি জলে বিশ্বমশাই তুমি আমার সশ্রদ্ধ প্রণাম নিও। তোমার সম্পর্কে বলতে গেলে এই আমি এই পরিবারে এসেছি প্রায় 24 বছর তোমাকে আমি আমার মানে পিস্তত শ্বশুর মশাই হিসেবে আমি পেয়েছি এবং এই সুদীর্ঘ সময় তোমার সম্পর্কে আমার একটা কথাই মনে পড়ে যে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত প্রত্যেকের সাথে তোমার ব্যক্তিগতভাবে সম্পর্ক একটা ছিল এবং সেই সূত্রে প্রত্যেকে কিন্তু তোমাকে ভীষণ মানে আলাদা আলাদা ভাবে তাদের জায়গা থেকে ভালোবাসে মানে ভালোবাসত বা এখনো হয়তো বাসে কি জানি তোমাকে কেন যেন বাস্তব বলতে ইচ্ছা করে না। তুমি যেখানেই থাকো ভালো থাকো আর এটাই বোধহয় একটা মানুষের সারা জীবনের পরম পাওয়া। তুমি ভালো থেকো বিশ্বমশাই। নমস্কার। ভাসানে
পিসমশাই, আমার বন্ধু মধুমিতা বসুর বাবা। পরিচয় হয় এই সম্পর্কে সূত্র ধরে, যদিও কবে যে প্রথম পরিচয় হয়েছিল সে কথা এখন আর আমার মনেই পড়ে না। অত্যন্ত স্নেহপ্রবণ, প্রাণ প্রাচুর্যে ভরপুর, ভীষণ মজার এই মানুষটি ক্রমশই আমার মনের খুব কাছে থাকা এক বন্ধু হয়ে ওঠেন। এমনই হয়েছিল যে অনেক সময় আমি ওনাকে মেসোমশাই বলে ডাকতে গিয়ে মধুমিতার ডাকা বাবু বলে ডেকে ফেলেছি। এই ব্যতিক্রমী মানুষটিকে খুব কাছ থেকে আমার দেখার সৌভাগ্য হয়েছে, কেননা আমরা সবাই দল বেঁধে বারে বারেই দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বেড়াতে যেতাম। এবং এই যে দলটি, তার মধ্যে বাকি সকলে আমার প্রায় সমবয়সী ছিল, কিন্তু আমার এই মেসোমশাই ছিলেন সবার থেকে তরুণ, যদিও তার সমস্ত চুল ছিল একেবারে সাদা। সে যে কী মজা করেছি আমরা, কী যে আনন্দে কাটিয়েছি সেই সময়গুলো, এই স্বল্প পরিসরে সে কথা বলার নয়, থাক সেগুলো আমার মনেরই মধ্যে। কিন্তু একটা কথা বলে আমি শেষ করি, যখন আমরা কোথাও বেড়াতে যেতাম, কিছুক্ষণ পরে পরেই দেখতাম মেসোমশাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ খোঁজ কোথায় গেলেন, আমি মেসোমশাই কোথায় গেলেন, মধুমিতা বলছে বাবু কোথায় গেল, আমি ওই যে বললাম মাঝে মাঝে ভুল করে বাবুও ডেকে ফেলতাম। কিছুক্ষণ পরে দিব্যি হাসি হাসি মুখে উনি কোত্থেকে একটা ঘুরে চলে এলেন, আর এমন একটা ভঙ্গি যেন মনে হচ্ছে বিশ্ব জয় করে ফিরলেন। সে মজার সব সময়, ঠিক তেমনি হঠাৎ কোথায় একটা চলে গেলেন, আমাদের কাউকে বলে গেলেন না, ঠিক যেমনটি করতেন তখন। কিন্তু ওনার এই যে না থাকাটা, এটা আমার কাছে অত্যন্ত বেদনার, অসহায়তার। তাই অপেক্ষায় থাকি যে ওই রকম হাসি মুখে মেসোমশাই আবার একদিন হঠাৎ ফিরে আসবেন, দেখা হবে, দেখা হতেই হবে। যখন পড়বে না মোর পায়ের চিহ্নই বাটে, আমি বাইব না মোরে খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্নই বাটে, চুকিয়ে দেব বেচাকে না মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনাবো না এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানি চেয়েছে নাইবা আমায় ডাকলে। যখন উড়বে না মোর পায়ের চিহ্নই বাটে। Thank you.
তবু মনে রেখো যদি দূরে যাই চলে তবু মনে রেখো।